হ্যালো, কিরে কি করছিস? এই তো কিছু না, বসে আছি। আরে এই বেটা গার্লস স্কুলের সামনে আয়, এখনই ছুটে ভাই, তাড়াতাড়ি আয়, আমি দাঁড়ায় আছি, তাড়াতাড়ি আয় তো। কি বলছিস তুই? আরে দাঁড়া 2 সেকেন্ড দাঁড়া, আমি এখনই আসছি। হ্যালো, কিরে কি করছিস? এই তো বইটা লইয়া বসিয়া আছি। বাইরে আয়। আরে তুই যে মেয়েটাকে লাইন মারতিস ওই মেয়েটা কেবল প্রাইভেটে ঢুকলো, তাড়াতাড়ি আয়, বাইরে আয়। আস্তাগফিরুল্লাহ, এসব বলতে হয় না ভৃত্য। এসব কাজে আমাকে ডাকিও না। দিনের পথে ফিরে আসো, এগুলো হারাম। আমার যে সামনে পরীক্ষা, পড়তে হবে ভাই, করি কি হবে, যা হওয়ার হবে, এমনি পাস হয়ে যাবে। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের। আমার যে পড়তে পড়তে হাগু করতেই মনে নাই, আগে পাস মার্কটা তুলে নি, তারপর হাগু করবো মনে। বাংলাদেশের রাজধানী ঢাকা। কিরে বন্ধু, নামাজে যাবি না? আয় চল নামাজে যাই। না রে বন্ধু, আমি আজকে যাবো না। আজকে আমার প্যান্ট ভালো নেই রে, তুই যা, তুই যা, আজকে যাবো না। কিরে বন্ধু, নামাজে যাবি না? আজানের এখনো 30 মিনিট বাকি আছে। তো কি হয়েছে? যত আগে আগে যাবো দোয়া তত কবুল হবে। এও ছেলে যদি আল্লাহ পাসটা করাই দেয়, চল। আল্লাহ, আগামীকাল থেকে আমার এইচএসসি পরীক্ষা। আল্লাহ, এবারের মতো পাসটা করাই দিও। আল্লাহ, আল্লাহ জান্নাতিকে আমার বোনের চোখে দেখবো। আল্লাহ, আল্লাহ রিয়ার সাথে ব্রেকআপ করে ফেলবো। আল্লাহ, জানালা দিয়ে আর কোনোদিন আমি সাদিয়াকে দেখবো না। আল্লাহ, আল্লাহ আমাকে পাসটা করাই দিও। আল্লাহ, আর কোনোদিন প্রাইভেটের টাকা মেরে খাবো না। আল্লাহ, আল্লাহ আর শাকলিকে আর কোনোদিন স্প্রের বোতলে মুখ খাওয়াবো না। আল্লাহ, আল্লাহ এবারের মতো পাসটা করাই দিও। আল্লাহ, এবারের মতো পারটা পার করে দিও। আল্লাহ, আল্লাহ এবারের মতো পার করে দিও। আর কোনোদিন প্রাইভেটের টাকা মেরে খাবো না। আল্লাহ, আল্লাহ এবারের মতো পাসটা করাই দিও। আল্লাহ, আর কোনোদিন রহিমের বাড়িতে ঢেলা মারবো না। আল্লাহ, এবারের মতো পাসটা করাই দিও। আল্লাহ, এবারের মতো পাসটা করাই দিও। আল্লাহ।